আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে হোলসেল জোনে। তো আজকে কিন্তু আমরা খুব চমকপ্রদ কিন্তু ইলেকট্রিক গ্যাজেটগুলো দেখাবো আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু বিভিন্ন প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে কি দেখবো আমরা? আজকে দেখাবো কিন্তু ইলেকট্রিক আপনার গিজার, যেটা হবে একেবারে অটো গিজার হবে, ইনস্ট্যান্ট গিজার যেটাকে বলে। আপনার সাথে সাথে নিমিশে 1 মিনিটের ভিতরে কিন্তু আপনি গরম পানিটা পাবেন। তো আজকে কিন্তু আমরা খুব শীতের প্রোডাক্ট দেখাবো, কারণ শীতের কিন্তু আর বেশি বাকি নাই, খুব তাড়াতাড়ি নিকটে কিন্তু শীত, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেট শর্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু আগেভাগে কিন্তু আপনাদেরকে মালগুলো কালেক্ট করছে এবং আপনাদেরকে আগেভাগে কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতেছি। তো এটা তো মনে হচ্ছে যেরকম ভাবে রাখছেন মনে হচ্ছে কি এটা, হ্যাঁ এটা যাই হোক, এটা কিন্তু ইলেকট্রিক গিজার। আর এটা কিন্তু সাথে কিন্তু আপনার শাওয়ার থাকবে। শাওয়ারটা কিন্তু ইলেকট্রিক শাওয়ার গিজার, যেটাকে বলে ইনস্ট্যান্ট গিজার বলে। আপনি সাথে সাথে চাইলেই আপনি সুইচ দেবেন, পানিটা কিন্তু আসবে। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হবে কিন্তু একেবারে মিয়াকো ব্র্যান্ডের হবে, এবং এটা কিন্তু মেড ইন কিন্তু লেখা হবে মালয়েশিয়ান একটা কোম্পানির মাল। আর এটা তৈরি কিন্তু মালয়েশিয়ান হবে। এখানে কিন্তু আপনার পানির টেম্পারটা বাড়াতে প্লাস কমাতে পারবেন, মিনিমাম প্লাস ম্যাক্সিমাম করতে পারবেন। আর আপনি চাইলে কিন্তু এখানে আমাদের সব কিছু অপশন দেওয়া আছে। মডেল নাম্বার যদি আমার ভিউয়ারদের দেখেন, মডেল নাম্বার দেওয়া আছে। এটা মডেল নাম্বার HM 899, এবং কিন্তু আপনি চাইলে কিন্তু 220 ভোল্টে কিন্তু এটা চালাতে পারবেন। ওকে, ভোল্টেজ 220 ভোল্টের আছে, এটা কিন্তু চালাতে পারবেন। তো ভাইয়া এটাতে কি কি থাকবে আমরা যদি একটু দেখাই, এই মেশিনটাতে কি কি থাকবে? এই মেশিনটার সাথে আপনি মূল যে পাঁচটা মোটরটা পাবেন, হিটারটা পাবেন, প্লাস আপনি এই শাওয়ারটা পাবেন। শাওয়ারে রাখার জন্য এটা থাকবে, ফিটিংসের যে জিনিসগুলো আছে শাওয়ারের জন্য, যে ফিটিংসের জিনিসগুলো থাকবে সব। ওকে, তো আমি যদি দেখাই, এই যে শাওয়ারটা থাকবে, প্লাস এই যে কল থাকবে, কল থাকবে, আর এটা তো স্ট্যান্ড, কিন্তু স্ট্যান্ডে কিন্তু শাওয়ারটা থাকবে। আর প্লাস এটা কিন্তু খুব সহজে আপনারা কিন্তু দেওয়ালের সাথে কিন্তু এটা ইনস্টলেশন করতে পারেন। এই যে এটা ব্যাক সাইডে কিন্তু এই যে লক থাকবে, এই যে এখানে এই যে আমরা যদি একটু দেখাই, এই যে জাস্ট গড়ি যেরকম হ্যাঙ্গিং করেন আপনারা, ঠিক সেই রকম কিন্তু এখানে এই যে হুক দেওয়া আছে, এখানে হুকের সাথে লাগিয়ে কিন্তু আপনারা ঠিক এইভাবে কিন্তু আপনারা ইনস্টলেশন করতে পারেন। তো খুব চমৎকার। আর এই পাশে আমরা যদি একটু দেখাই, এখানে আউটলাইন দেওয়া আছে, ইনলাইন দেওয়া আছে। অনেকে কিন্তু বলে ভাই আমাদের কয়েলগুলো কেটে যায়। হ্যাঁ, কিছুদিন পর কলগুলো যেগুলো নিয়ে 2000-3000 যেগুলো আছে আদার, ওরকম কিছুদিন পরে দেখে যে 1 বছর যে এক সিজন যেতে যেতে কলগুলো কেটে যায়। কিন্তু এগুলো কয়েল কাটার কিছু কারণ আছে। এই জিনিসটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার। সবসময় আপনি একটা জিনিসটা খেয়াল রাখবেন, আগে পানির লাইনটা দেবেন, তারপরে এই ট্যাপটা ছাড়বেন। পানির লাইন ছাড়া যে ট্যাপটা ছাড়েন, এটা কিন্তু আপনার 3035 ওয়াট এগুলো কিন্তু হয়ে থাকে। আর এই 3035 ওয়াট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি হিটটা পান। তারপরে অবশ্যই আপনাকে পানিটা ছাড়তে হবে, তারপরে কিন্তু আপনার লাইনটা দিতে হবে। আর এরকমভাবে যদি ইউজ করেন, এই যে প্রোডাক্টটা আমি গ্যারান্টি সহকারে দিয়ে দিতে পারবো, 10 বছর আপনি কিছু হবে না, যদি আপনি আগে পানি ছেড়ে লাইনটা দেন। তো খুবই দরকারি একটা আইটেম, শীত আসার আগে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আশা করি। তো ভাই, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারির সিস্টেমটা কি থাকবে? ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় কিন্তু বাংলাদেশ যে কোনো প্রান্তে কিন্তু মাল পৌঁছে দিয়ে থাকি, এবং ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের কি কন্ডিশন হয়? কন্ডিশন আপনি কিছু টাকা অ্যাডভান্স করেন, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি কন্ডিশন নেবেন। ওকে, তো প্রাইসিংটা আমরা জানতে চাই। অবশ্যই এটা আপনাকে হোলসেল রেট বলে দেবো। এটা যেটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা ইনস্ট্যান্ট গিজার যেটা বলেন, এটা প্রাইস থাকে মাত্র ধামাকা প্রাইস 8500 টাকা। মাত্র 8500 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে বা ইনস্ট্যান্ট গিজারটা আছে, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি আমরা। তো ভালো থাকবেন। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই চমৎকার যে গিজারগুলো আছে, ইনস্ট্যান্ট গিজার, তো সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।